ক্লাস 9 ব্যাচ হয়ে গেছে, কেউ বৃষ্টির জন্য যেতে পারছে না। আমি একটা ওদেরকে ভালো প্রস্তাব দিয়েছি, এখানে উঠে মোটামুটি একটা আমি 5 গুনবো, তার মধ্যে একটা নাচ দেখাতে হবে। আগে ব্রেক বলেছিলাম, ব্রেক ডান্স, যে কোনো নাচ দেখালেই হবে, এখন ওটা কনসেশন করে দিলাম। তো এই খেলাটা আমাদের হবে, ওদের 500 করে নাম্বার দেবো এবং সেই নম্বরটা আমাদের একটা পরে গিফট পাওয়া যাবে। যেতে পারেনি, কিন্তু খাবারও আনার কেউ নেই, সেই জন্য একটা করে স্মল টিফিন কেক দেওয়া হয়েছে, জাস্ট একটুখানি ফুড দরকার আছে বলে।